সপ্তম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে তপবন টিউটোরিয়ালসে স্বাগত। তোমাদের ইংরেজি ব্লসমস বইয়ের প্রথম পার্ট অর্থাৎ লেসন 1 দ্য বুক অফ নেচার, এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব তোমাদের সঙ্গে। আমি পুরো গল্পটির লাইন বাই লাইন শব্দার্থ এবং তার বাংলা অর্থ এই সমস্তটাই বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তো প্রথমে আমরা লেখক পরিচিতির সম্বন্ধে একটু জেনে নিই। আমাদের গল্পের লেখক হলেন জওহরলাল নেহরু। জওহরলাল নেহরু বানানটা দেখবে JAWAHARLAL, জওহরলাল নেহরু। লেটস স্টার্ট, চলো শুরু করা যাক। পণ্ডিত জওহরলাল নেহরু ওয়াজ এ গ্রেট ফ্রিডম ফাইটার। পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন, ওয়াজ মানে ছিলেন, এ গ্রেট ফ্রিডম ফাইটার, একজন মহান স্বাধীনতা সংগ্রামী, অ্যান্ড দ্য ফার্স্ট প্রাইম মিনিস্টার অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া, প্রথম প্রধানমন্ত্রী অফ ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন, ইন্ডিয়া মানে ভারত, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। হি ওয়াজ এ ভেরি গুড রাইটার অ্যাজ ওয়েল, সেই সাথে তিনি ছিলেন একজন খুব ভালো লেখকও। দ্য ডিসকভারি অফ ইন্ডিয়া, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি অ্যান্ড অটোবায়োগ্রাফি, এগুলো হচ্ছে তার এক একটা বই। আর সাম অফ হিস নোটেড ওয়ার্কস, তার কিছু বিখ্যাত কাজ বলতে এখানে তার লেখাকে বোঝানো হয়েছে। ডিউরিং দ্য লেট 1920s, অর্থাৎ 1920 শতকের শেষের দিকে, হি রোট এ সিরিজ অফ লেটার্স, তিনি কিছু ধারাবাহিক চিঠি লিখেছিলেন টু হিজ ইয়াঙ্গার ডটার ইন্দিরা, তার যে অল্প বয়সী মেয়ে, ইয়াং ডটার মানে তরুণী কন্যা ইন্দিরা, টু শেয়ার হিজ আইডিয়াস, থটস অ্যান্ড নলেজ উইথ হার, তার সঙ্গে তার চিন্তা ভাবনা, ধারণা বা জ্ঞান সেগুলো তিনি তার সঙ্গে ভাগ করে নিতেন, অর্থাৎ তিনি আলোচনা করতেন। দিস লেটার্স ওয়ার লেটার কম্পাইলড ইন্টু এ বুক টাইটেল লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার, এই চিঠিগুলিকে পরে সংকলিত করা হয়, অর্থাৎ একত্রিত করে একটা বইয়ের আকারে ছাপানো হয়। সেটার নাম হলো লেটার্স ফ্রম এ ফাদার টু হিজ ডটার, অর্থাৎ পিতার কাছ থেকে তার কন্যার কাছে চিঠি। দ্য প্রেজেন্ট টেক্সট ইজ অ্যান এক্সার্প ফ্রম দ্য বুক, বর্তমান পাঠ্যটি ওই বই থেকেই নেওয়া হয়েছে। এখন আমরা ইউনিট 1 এই অংশটায় পড়াটায় চলে যাব। When you and I, যখন তুমি এবং আমি, আর টুগেদার একসঙ্গে থাকি, ইউ অফন আস্ক মি কোশ্চেন্স, তুমি আমাকে প্রায়শই, অফন মানে প্রায়শই বা মাঝে মাঝেই, ফ্রিকোয়েন্টলি, তুমি মাঝে মাঝেই আমাকে জিজ্ঞাসা করো, প্রশ্ন জিজ্ঞাসা করো। আস্ক মি কোশ্চেন, আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করো। মি মানে আমাকে। অ্যাবাউট মেনি থিংস, অনেক জিনিস সম্পর্কে। অ্যান্ড এবং আই ট্রাই টু আনসার দেম, এবং আমি চেষ্টা করি সেগুলো উত্তর দেওয়ার। ট্রাই মানে চেষ্টা করি, টু আনসার মানে উত্তর দিতে, দেম মানে সেগুলি। আই ট্রাই টু আনসার দেম, আমি সেগুলো উত্তর দিতে চেষ্টা করি। নাও এখন, দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, তুমি এখন আছো মুসৌরিতে, অ্যান্ড আই এম ইন এলাহাবাদ, আমি এখন এলাহাবাদে। মুসৌরি এটা উত্তরাঞ্চলের একটি সুন্দর স্বাস্থ্যকর একটা জায়গা, আর এলাহাবাদ হচ্ছে উত্তরপ্রদেশে। সুতরাং দূরত্বটা অনেক বেড়ে গেছে। কন্যা থাকে মুসৌরিতে এবং পিতা থাকে এলাহাবাদে। উই ক্যানট হ্যাভ দিস টক্স, এখন আমাদের এই কথাবার্তার হতে পারে না। টক মানে কথা বলা হয়, এখানে টক্স মানে কথাবার্তা, অর্থাৎ মেয়ে এবং বাবার সঙ্গে যে একসঙ্গে থাকলে যে কথাবার্তাগুলো, সংলাপগুলো চলতো, এখন সেটা আর হচ্ছে না। কথাবার্তা হচ্ছে না। আই অ্যাম দেয়ার ফর গোয়িং টু রাইট, আই অ্যাম গোয়িং টু রাইট, অর্থাৎ আমি লিখতে চলেছি। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে, অদূর ভবিষ্যৎ বোঝালে কন্টিনিউয়াস টেন্স হয়। আই অ্যাম
গোয়িং টু রাইট, দেয়ারফর মানে সে কারণে বা সেজন্যই, যেহেতু কাছে থাকলে কথাবার্তা হতো, এখন দূরে চলে গেছে কথাবার্তা হচ্ছে না, তাই উনি কথাবার্তা একেবারে থেমে থাকতে পারে না, তাই সেই কথাবার্তা চালাবার জন্য তিনি কী করছেন, চিঠি লিখছেন। বর্তমানে যেমন আমরা নানা রকম ফোন, কম্পিউটার বা এ ধরনের আমরা ডিভাইস ব্যবহার করে দূরের মানুষের সঙ্গে বার্তালাপ করতে পারি, কিন্তু আমরা যে সময়ে কথা বলছি সেটা কিন্তু তখন চিঠিপত্রই যোগাযোগের প্রধান মাধ্যম ছিল, এবং রেডিও। তো লেখক জওহরলাল নেহরু তিনি বলছেন, আই এম দেয়ারফর গোয়িং টু রাইট টু ইউ ফ্রম টাইম টু টাইম। টাইম টু টাইম মানে সময়ে সময়ে, অর্থাৎ কিছু সময় অন্তর অন্তর তিনি লিখতে চলেছেন। কি বিষয়ে? শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ। শর্ট অ্যাকাউন্টস মানে সংক্ষিপ্ত বর্ণনা, অ্যাকাউন্টস মানে এখানে ডেসক্রিপশন অফ ইভেন্টস, কোনো ঘটনার বর্ণনা। অ্যাকাউন্টস মানে বর্ণনা, সংক্ষিপ্ত বর্ণনা অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ। স্টোরি মানে গল্প, অফ আওয়ার আর্থ মানে আমাদের পৃথিবী, আমাদের পৃথিবী সম্বন্ধে সংক্ষিপ্ত বর্ণনা। অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ, এবং অনেক দেশ, যেহেতু আমাদের পৃথিবীতে অনেক দেশ আছে, ভারতবর্ষ যেমন তাদের মধ্যে একটি দেশ। গ্রেট অ্যান্ড স্মল, তো সেগুলো বড় এবং ছোট, অর্থাৎ কোনো দেশ বড় এবং কোনো দেশ অত্যন্ত ছোট, তো সেই সমস্ত সম্পর্কেই তিনি তার চিঠিতে এগুলো বর্ণনা তুলে ধরছেন। ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, যেগুলোতে এগুলো বিভক্ত। ডিভাইডেড মানে বিভক্ত, কারণ পুরো পৃথিবীটা তো আর একটা নয় যে তার দেশ, মহাদেশ এবং অন্যান্য ছোট ছোট রাজ্য এইভাবে বিভক্ত রয়েছে। আবার বলে দিই, আই অ্যাম দেয়ারফর গোয়িং টু রাইট টু ইউ, আমি সেই জন্য তোমাকে লিখতে চলেছি, ফ্রম টাইম টু টাইম সময়ে সময়ে, শর্ট অ্যাকাউন্টস অফ দ্য আর্থ, অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আমাদের পৃথিবীর সম্বন্ধে যে সংক্ষিপ্ত বর্ণনা। অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ গ্রেট অ্যান্ড স্মল ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, এবং ছোট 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 বড় দেশ যেগুলোতে সেগুলো বিভক্ত রয়েছে। ইউ হ্যাভ রিড এ লিটল, ইউ হ্যাভ রিড, এটা হবে রেড, এটা পাস্ট পার্টিসিপল ফর্মে আছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ যে কোনো একটু বসে, তারপরে মূল ক্রিয়াপদের 3 নম্বর রূপটি অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মটা বসে। তাহলে হলো ইউ হ্যাভ রিড মানে তুমি পড়েছ, এ লিটল মানে অল্পই, অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি। ইংলিশ হিস্ট্রি মানে ইংরেজদের ইতিহাস, এবং ইন্ডিয়ান হিস্ট্রি মানে ভারতীয় ইতিহাস। তো সেই সময় ব্রিটিশরা যেহেতু আমাদের দেশে ছিল, তাই এখানে ইংরেজি ইতিহাস, তখন ইউরোপিয়ান হিস্ট্রিগুলো আমাদের এখানে পড়ানো হতো। সেই জন্য এখানে বলেছেন যে তুমি ইংরেজি অর্থাৎ ইংরেজদের ইতিহাস এবং ভারতীয় ইতিহাস পড়েছ অল্পই, এ লিটল। বাট ইংল্যান্ড ইজ অনলি এ লিটল আইল্যান্ড, এবং ইংল্যান্ড হলো ছোট্ট একটি দ্বীপ, এটা একটা ছোট একটা দ্বীপ রাষ্ট্র। অ্যান্ড ইন্ডিয়া এবং ভারত, দো এ বিগ কান্ট্রি, যদি একটি বড় দেশ, অর্থাৎ ইংল্যান্ডের তুলনায় ভারত একটি বড় দেশ, ইজ অনলি এ স্মল পার্ট অফ দ্য আর্থস সারফেস, এটা হলো যে পৃথিবীর যে উপরিভাগ, সারফেস মানে উপরিভাগ বা উপরিতল, সেখানকার একটা ছোট্ট অংশ, স্মল পার্ট, ছোট্ট অংশ। ইফ উই ওয়ান্ট টু নো, যদি আমরা জানতে চাই, সামথিং মানে কোনো কিছু, অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড, অ্যাবাউট মানে সম্বন্ধে বা সম্পর্কে, দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড এই যে বিশ্ব বা এই যে পৃথিবী, এর সম্বন্ধে যে গল্প আমরা যদি জানতে চাই, অফ আওয়ার্স মানে আমাদের, অর্থাৎ আমরা যে পৃথিবীতে বাস করছি, দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স আমাদের এই পৃথিবীর গল্প সম্পর্কে, উই মাস্ট থিঙ্ক আমাদের অবশ্যই ভাবতে হবে, অফ অল দ্য কান্ট্রিজ সমস্ত দেশ সম্পর্কে, অ্যান্ড অল দ্য পিপল এবং সমস্ত লোক সম্পর্কে, দ্যাট হ্যাভ ইনহেবিটেড যেটা তারা এখানে বাস করে। ইনহেবিটেড মানে বসবাস করছে, ইনহেবিটেড ইট অর্থাৎ এতে বসবাস করছে। অর্থাৎ আমরা যদি পৃথিবী সম্পর্কে জানতে চাই, তাহলে কেবলমাত্র যদি আমরা আমাদের নিজেদের দেশ সম্পর্কে জানি, তাহলে সেই জানাটা হবে আংশিক জানা, পুরোপুরি আমাদের জানতে পারবো না। সুতরাং আমরা জানি যে পৃথিবীটা এখন আমরা দেখেছি, বা আমরা যদি গুগল ম্যাপে গিয়ে সন্ধান করে, তাহলে পৃথিবীর অনেক ছোট ছোট দেশ, বিভিন্ন
সাগর মহাসাগর, গভীর জঙ্গল, অ্যামাজনের মতো গভীর জঙ্গল, বা দক্ষিণ আফ্রিকার যেসব আফ্রিকার যে বড় বড় মরুভূমি রয়েছে, অনেক ঘন জঙ্গল রয়েছে, অস্ট্রেলিয়ার মতো দ্বীপ মহাদেশ রয়েছে। তো এই বরফের মহাদেশ, কুমির মহাদেশ, এইগুলো সম্বন্ধে এখন আমরা কিন্তু ইন্টারনেটের যুগে খুব সহজেই জানতে পারছি। তো সেই সমস্ত কিছু না জানলে কিন্তু আমরা বলতে পারবো না যে পৃথিবী সম্পর্কে আমি সব জেনেছি বা আমার সব ধারণা বা জ্ঞান রয়েছে। এই জন্য যদি পৃথিবীকে জানতে হয় তাহলে পৃথিবীর সমস্ত দেশ এবং তার মানুষ সম্পর্কেও কিন্তু আমাদের জানতে হবে। অ্যান্ড নট মিয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি, মিয়ারলি মানে কেবলমাত্র, নট মিয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি, কেবলমাত্র শুধু ছোট্ট একটি দেশ সম্পর্কে নয়, হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন, যেখানে আমরা জন্মগ্রহণ করেছি বা হয়তো করে থাকবো। অর্থাৎ যে যে দেশে বাস করছে, যদি সে মনে করে যে আমার দেশ সম্পর্কে জানলে আমার জানা হয়ে গেলে যথেষ্টই, তা কিন্তু নয়। আমাদেরকে পার্শ্ববর্তী দেশ বা অন্যান্য পৃথিবীর অন্যান্য প্রান্তে যেসব দেশ রয়েছে বা সেখানে যে মানুষগুলো বাস করে সেগুলো সম্পর্কেও কিন্তু আমাদের জানতে হবে, তবেই আমাদের পৃথিবী সম্পর্কে জানা হবে। I am afraid I can only tell you very little in these letters of mine. লেখক বলছেন যে আমার ভয় হচ্ছে বা আমার শঙ্কা হয়, I am afraid I can only tell, আমি শুধুমাত্র বলতে পারবো, ইউ মানে তোমাকে, very little মানে খুবই অল্প, in these letters of mine, আমার এই চিঠিগুলোতে। কারণ যত কথা আমরা মুখোমুখি বসে বলতে পারি, আলোচনা করতে পারি, অত কথা তো চিঠিতে লেখা সম্ভব নয়, এবং সেই চিঠিটা পৌঁছাতে অনেক সময় লাগবে, তারপরে আবার চিঠি লিখতে হবে। সুতরাং যে কথা আমরা মুখে সামনাসামনি বসে যে কথা আলোচনা করতে পারি, প্রশ্নোত্তরের মাধ্যমে বা ডিসকাশন করতে পারি, সেটা কিন্তু চিঠির মাধ্যমে ততটা হওয়া কখনোই সম্ভব নয়। তাই উনি বলছেন যে আই এম অ্যাফ্রেড আই ক্যান অনলি টেল ইউ ভেরি লিটল ইন দিস লেটার্স অফ মাইন, আমি আমার এই চিঠিগুলিতে তোমাকে হয়তো খুব অল্পই বলতে পারবো, বাট দ্যাট লিটল, কিন্তু ওই অল্পতেই, আই হোপ, আমি আশা করছি, উইল ইন্টারেস্ট ইউ, তোমার আগ্রহ জাগাবে বা তুমি সেটাতে তুমি তোমার তোমার আগ্রহ বাড়াবে বা তোমার ভালো লাগবে, অ্যান্ড মেক ইউ থিঙ্ক, এবং তোমাকে ভাবতে শুরু করবে, অর্থাৎ তোমাকে ভাবিয়ে তুলবে, অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ এ হোল, সমগ্র বিশ্বরূপে এটাকে তোমাকে ভাবতে সাহায্য করবে, অ্যান্ড অফ আদার পিপলস, অ্যান্ড অফ আদার পিপলস, অ্যান্ড অফ আদার পিপলস ইন ইট, এখানে যে অন্যান্য লোকেরা বাস করে, অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, আমাদের ভাই এবং বোন হিসেবে। তো আমাদের বৈদিক শাস্ত্রে এরকম একটি কথা আছে যে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ এই সমস্তগুলো, সমগ্র পৃথিবীটাই আমাদের, অর্থাৎ পৃথিবীর সমস্ত লোকজনই আমাদের আত্মীয়। কারণ ক্ষুদ্র মানসিকতা নিয়ে আমরা চিন্তা করি যে আমাদের দেশ বা আমাদের গ্রাম বা আমাদের পাড়া, এই ছোট ছোট জায়গাগুলোকে নিয়ে আমরা ভাবি, কিন্তু যারা মহান ব্যক্তি তারা কিন্তু এই ক্ষুদ্র গণ্ডির মধ্যে বা এই ক্ষুদ্র চিন্তার মধ্যে তাদের ভাবনাগুলোকে আটকে রাখে না, তাদের উদার মনা, এবং তারা সমগ্র পৃথিবী সম্পর্কে তারা ভাবে বা তাদের কল্যাণের কথা চিন্তা করে। তাই বলছে এরা সকলে আমাদের অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, তারা আমাদের ভাই বা বোনের মতো। হোয়েন ইউ গ্রো আপ, যখন তুমি বড় হবে, ইউ উইল রিড অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ, তুমি এই পৃথিবীর ইতিহাস সম্পর্কে বা পৃথিবী সম্পর্কে তুমি জানতে পারবে। দ্য স্টোরি অফ দ্য আর্থ মানে পৃথিবীর যে গল্প, অর্থাৎ পৃথিবীর সৃষ্টি বা তার লোকজন ইত্যাদি সম্পর্কে, অ্যান্ড হার পিপলস, এবং তার লোকজন সম্পর্কে, ইন ফ্যাট বুকস, মোটা মোটা বইয়ে, অ্যান্ড ইউ উইল ফাইন্ড, এবং তুমি দেখতে পাবে, ইট মোর ইন্টারেস্টিং, এটা আরও আকর্ষণীয়, আরও মজার, দ্যান এনি আদার স্টোরি অর নোভেলস, এবং অন্য যে গল্প বা উপন্যাসের থেকেও, দ্যান মানে চেয়ে, দ্যান এনি আদার স্টোরি অর নোভেলস দ্যাট ইউ মে হ্যাভ রিড, যেটা তুমি হয়তো পড়ে থাকবে। অর্থাৎ তোমার পড়া যে কোনো বইয়ে বা গল্প বা উপন্যাসের থেকেও এটা আরও অনেক বেশি আকর্ষণীয় হবে। You know, of course, that our earth is very very old, millions and millions of years old. You know মানে তুমি জানো, of course মানে অবশ্যই,
তুমি অবশ্যই বা নিশ্চয়ই জানো দ্যাট যে আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, আমাদের পৃথিবীটা অনেক অনেক পুরনো, মিলিয়নস অ্যান্ড মিলিয়নস অফ ইয়ার্স ওল্ড, মানে লক্ষ লক্ষ বছরের পুরনো। অ্যান্ড ফর এ লং লং টাইম, এবং অনেক অনেক সময় ধরে, দেয়ার ওয়ার নো মেন অর ওমেন, এখানে কোনো নর বা নারী অর্থাৎ কোনো পুরুষ বা কোনো মহিলা ছিল না। নো মেন অর ওমেন, কোনো পুরুষ বা মহিলা ছিল না। লিভিং ইন ইট, এখানে বাস করত, অর্থাৎ অ্যান্ড ফর এ লং লং টাইম দেয়ার ওয়ার নো মেন অর ওমেন লিভিং ইন ইট, অর্থাৎ এখানে কোনো দীর্ঘ সময় ধরে এখানে কোনো পুরুষ বা নারী এখানে বসবাস করতো না। বিফোর দ্য মেন কেম, মানুষ আসার আগে, বিফোর মানে পূর্বে বা আগে, দ্য মেন কেম, এখানে ম্যানের বহু বচনে আছে প্লুরাল ফর্ম, এম এ এন, ম্যান মানে একটি মানুষ, আর এম ই এন মেন মানে অনেক মানুষ। দ্য মেন কেম, অর্থাৎ মানুষ আসার পূর্বে, দেয়ার ওয়ার অনলি অ্যানিমেলস, সেখানে ছিল শুধুমাত্র প্রাণীরা। তাহলে আমরা পৃথিবীর বিবর্তন সম্পর্কে পরিবেশ বিজ্ঞানে আমরা জেনেছি বা জানতে পারবে তোমরা যে পৃথিবীতে একটা সময় কোনো মানুষই ছিল না, আর মানুষের আগে প্রাণী ছিল। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমেলস, প্রাণীদেরও আগে, দেয়ার ওয়াজ এ টাইম, একটা সময় ছিল, হোয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, এই পৃথিবীতে কোনো ধরনের প্রাণী এক্সিস্টেড অন আর্থ, এই পৃথিবীতে বসবাস করতে না বা ছিল না। এক্সিস্টেড মানে থাকা অর্থ বোঝানো। তাহলে বলছে নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড, কোনো রকমের প্রাণ বা প্রাণের অস্তিত্বই পৃথিবীতে ছিল না। ইট ইজ ডিফিকাল্ট টু ইমাজিন, এটা খুব কল্পনা করা কঠিন। ইট ইজ মানে এটা, ডিফিকাল্ট মানে কঠিন, টু ইমাজিন মানে কল্পনা করা, এটা কল্পনা করা খুবই কঠিন। কোনটা? দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, আমাদের এই যে পৃথিবীটা, আমাদের এই যে জগৎ। কারণ কি এটা কেন কঠিন? হুইচ ইজ সো ফুল টুডে অফ অল কাইন্ডস অফ অ্যানিমেলস অ্যান্ড মেন, যেটা বর্তমানে বিভিন্ন ধরনের প্রাণী এবং মানুষে পরিপূর্ণ। কারণ আমরা এখন যেদিকেই তাকাই দেখি যে মানুষ, ঘর বাড়ি, রাস্তাঘাট, মানে মানুষের চিহ্ন সব জায়গাতে আমরা পেয়ে যাব, এমনকি পাহাড়ের মাথাতেও, সমুদ্রের তলাতেও। কিন্তু এখানে বলা হচ্ছে যে একটা সময় ছিল যখন মানুষ বা কোনো প্রাণীই ছিল না। তাহলে সেই অবস্থাটা তখন পৃথিবী কেমন ছিল একটু কল্পনা করা যেতে পারে, মানে কল্পনা করাটা আমাদের কাছে কষ্টকর। কিন্তু আমরা বুঝতে পারছি যে পৃথিবীর সৃষ্টি একদিনে হয়নি, ক্রমে বিবর্তনের মধ্য দিয়ে এসছে। টু বি উইদাউট দেম, অর্থাৎ তাদের ছাড়াই, অর্থাৎ এই যে প্রাণী বা মানুষ ছাড়াই যে পৃথিবীটা একটা সময় ছিল, সেটা কল্পনা করা আমাদের কাছে অত্যন্ত কঠিন। বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট a great deal about these matters tell us that there was a time when the earth was too hot for any living being to live on it. বাক্যগুলো অনেক বড় বড় আছে, আমি ছোট ছোট করে আবার বলছি। কি হচ্ছে? বাট সায়েন্টিস্ট, কিন্তু বিজ্ঞানীরা, অ্যান্ড দোজ, এবং সেই সমস্ত লোকেরা বা ব্যক্তিরা, হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট, যারা গবেষণা করেছে। এখানে স্টাডি মানে পড়াশোনা করা, কিন্তু এখানে বলবো আমরা গবেষণা করা, বিশেষভাবে সেইগুলো নিয়ে তারা যে কাজ করেছে। হু হ্যাভ স্টাডিড অ্যান্ড থট মানে তারা চিন্তা ভাবনা করেছে। এ গ্রেট ডিল মানে অনেক কিছু, অ্যাবাউট দিস ম্যাটার্স মানে এই বিষয়গুলো সম্পর্কে, ম্যাটার মানে বিষয় বা সাবজেক্ট। টেল আস আমাদের বলতে পারেন, দ্যাট দেয়ার ওয়াজ এ টাইম একটা সময় ছিল, হোয়েন দ্য আর্থ ওয়াজ টু হট মানে পৃথিবীতে এত গরম ছিল, ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট, এটা মানুষ এখানে যে কোনো রকম প্রাণীর বসবাসের জন্য অযোগ্য ছিল। এখানে টু হটটা নেগেটিভ অর্থে, মানে বাক্যটা না বাচক অর্থে ব্যবহার করা হয়েছে, যে তার মানে বলতে চাইছে যে দ্য আর্থ ওয়াজ ভেরি হট, দ্যাট নো লিভিং এনি লিভিং বিং ডিড নট লিভ অন ইট। আবার বলি, হোয়েন দ্য আর্থ ওয়াজ টু হট, যে পৃথিবীটা তখন এত গরম ছিল যে কোনো প্রাণী এখানে বসবাস করতে পারতো না। টু হট ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট, এখানে বসবাস করতে পারতো না। এই টুটা নেগেটিভ অর্থে, টু টি ডবল টু, এটা নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়। যেমন বলা যায় দ্য টি ইজ টু হট টু ড্রিঙ্ক, মানে চাটা মানে এত গরম যেটা খাওয়া যায় না বা পান করা যায় না।
অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, এবং আমরা যদি তাদের বইগুলি পড়ি, অ্যান্ড স্টাডি দ্য রক্স অ্যান্ড দ্য ফসিলস, এবং আমরা যদি সেই পাথর বা সেই জীবাশ্ম সম্পর্কে পড়ি, ফসিলস মানে দ্য রিমেন্স অফ দ্য ওল্ড অ্যানিমালস, যে প্রাচীন প্রাণীর যে দেহাবশেষ, রিমেন্স মানে অবশিষ্ট অংশ, অর্থাৎ বহুকাল আগে প্রাণীরা মারা গেছে কিন্তু তাদের ছাপগুলো পাথরের ভাঁজের মধ্যে বা পাথরের মধ্যে রয়ে গেছে, সেগুলোকে বলা হয় ফসিলস। তো সেই পাথর এবং ফসিল সম্বন্ধে জীবাশ্ম সম্পর্কে যদি আমরা পড়াশোনা করি বা গবেষণা করি, উই ক্যান আওয়ারসেলফ সি, আমরা নিজেরাই দেখতে পাবো, দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো, সেটা এটা তেমনটাই ছিল। দিস মাস্ট হ্যাভ বিন সো, সো মানে সেই রূপেই, অর্থাৎ অর্থাৎ বিজ্ঞানীরা যা বলছেন সেটা সত্যি এমনটাই ছিল। এইখানেই আমাদের ফার্স্ট পার্টের এত দূরই রয়েছে। এখানে দেখো কয়েকটা ওয়ার্ড নোটস আছে, আমি একটু বলেই দিই। অ্যাকাউন্টস মানে হচ্ছে কি কোনো ঘটনার বর্ণনা, ডিসক্রিপশন অফ ইভেন্টস কোনো ঘটনার বর্ণনা, ডিসক্রিপশনস মানে বর্ণনা। ইনহ্যাবিটেড মানে বসবাস করতে, লিভড ইন এ প্লেস একটা জায়গাতে বসবাস করতে, মিলিয়ন মানে 10,000,000, অর্থাৎ 1,00,000কে বোঝানো হয়। তোমরা এই ভিডিওটাতে বেশ কয়েকবার এইটা রিডিং বা প্রোনাউন্সিয়েশনগুলো দেখবে এবং শব্দার্থগুলো বারবার শুনলে তোমাদের আয়ত্তে চলে আসবে এবং পরবর্তীতে তোমাদের অনুশীলনের উত্তরগুলো করতেও সহজ হবে। আমি এবার প্রশ্নোত্তর যেগুলো রয়েছে অ্যাক্টিভিটি 1, 2, 3, 4 এগুলো সম্বন্ধে এই একটা ভিডিওতে আমরা বলে দিচ্ছি এবং সেকেন্ড পার্টটাতে আমরা পরবর্তী ভিডিওতে করব। তোমরা পরবর্তী ভিডিওটা সেকেন্ড পার্টে দেখে নিতে পারবে। তো অ্যাক্টিভিটি 1, আন্ডারলাইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভস। আন্ডারলাইন মানে তলায় দাগ দাও, দ্য অ্যাপ্রোপ্রিয়েট মানে উপযুক্ত, অল্টারনেটিভস মানে বিকল্প। আন্ডারলাইন দ্য অ্যাপ্রোপ্রিয়েট অল্টারনেটিভস, উপযুক্ত বিকল্পটি তলায় দাগ দাও। এ, ইন্ডিয়া ইজ ইন ফ্যাক্ট, এ ভারত হলো আসলে একটি, বিগ, স্মল, হিউজ পার্ট অফ দ্য আর্থস সারফেস। বিগ মানে বড়, স্মল মানে ছোট, হিউজ মানে প্রকাণ্ড, পার্ট মানে অংশ, অফ দ্য আর্থ সারফেস পৃথিবীর যে উপরিতল বা উপরিভাগের একটা বড় অংশ, ছোট অংশ, বিশাল অংশ। তো আমরা বই আগে পড়লাম যে এটা হলো একটা খুব ছোট্ট অংশ, এ স্মল পার্ট, তাহলে এটা তাহলে দাগ হবে। পরেরটা দেখো, ওয়ান্স আপন এ টাইম দ্য আর্থ ওয়াজ টু হট, টু কোল্ড, ডার্ক, হট ফর এনি লিভিং বিং টু সার্ভাইভ। এখানে বাঁচবার, অর্থাৎ একদা একটি সময়ে দ্য আর্থ ওয়াজ পৃথিবীটা ছিল, টু মানে ভীষণ, কোল্ড মানে ঠান্ডা, ডার্ক মানে অন্ধকার, হট মানে উত্তপ্ত বা গরম, ফর এনি লিভিং বিং টু সার্ভাইভ কোনো প্রাণী বাঁচার জন্য। অর্থাৎ একদা পৃথিবীটা এতটাই গ্যাস ছিল, এখানে বলবো উত্তরটা হবে টু হট, অর্থাৎ একসময় পৃথিবীতে এতটাই গরম ছিল যে এখানে কোনো প্রাণী বসবাস বাঁচতে পারতো না। সি, ফসিল, তাহলে এটা উত্তরটা হট হলো, আগেরটা হলো স্মল। সি, ফসিলস আর, জীবাশ্ম হলো এ টাইপ অফ ওয়াইল্ড অ্যানিমাল এক ধরনের বন্যপ্রাণী, ওয়ান কাইন্ড অফ হার্ড রক এক ধরনের শক্ত পাথর বা শিলা, দ্য রিমেন্স অফ ওল্ড লিভিং অ্যানিমালস যে প্রাচীন কোনো প্রাণীর একটা অবশিষ্ট অংশ বা দেহাবশেষ। উত্তরটা এটাই হবে, দ্য রিমেন্স অফ ওল্ড লিভিং বিংস। এই হলো অ্যাক্টিভিটি 1। এবার অ্যাক্টিভিটি 2 থেকে আছে আমরা দেখে নিই। অ্যাক্টিভিটি 2, এখানে প্রশ্ন আছে, আনসার দ্য ফলোয়িং কোশ্চেন্স। আনসার মানে উত্তর দাও, দ্য ফলোয়িং মানে নিচে বা পরবর্তী, কোশ্চেন্স মানে প্রশ্নগুলির, ইনকমপ্লিট সেন্টেন্স পূর্ণ বাক্যে। যদি এক কথায় উত্তর দিতে বলে তাহলে একটি বা দুটি শব্দের মধ্যে হয়ে যায়, কিন্তু এখানে বলেছে পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে, তাই আমরা প্রশ্নটা ভালো করে পড়ে তার উত্তরটা দেওয়ার চেষ্টা করব। এতে আছে, হোয়াট মাস্ট উই ডু টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস আর্থ। হোয়াট মাস্ট উই ডু, অবশ্যই আমাদের কি করতে হবে বা কি করা উচিত, টু নো মানে জানতে, অ্যাবাউট দ্য টেল অফ দিস আর্থ এই পৃথিবীর যে গল্প, টেল মানে স্টোরি বা গল্প, এই পৃথিবীর গল্প বা ইতিহাস জানতে আমাদের কি করা উচিত বা আমাদের কি করতে হবে। তো প্রশ্নের উত্তরটা আমি এখানে দেখাচ্ছি। আমাদের কি করতে হবে, টু নো অ্যাবাউট দ্য টেল অফ দিস আর্থ এই পৃথিবীর গল্প
জানতে হলে উই মাস্ট থিঙ্ক, আমাদের অবশ্যই ভাবতে হবে, অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপলস, সমস্ত দেশ এবং তার মানুষ সম্পর্কে, দ্যাট হ্যাভ ইনহেবিটেড ইট, যারা এখানে বাস করছে, অ্যান্ড নট মিয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি, এবং শুধুমাত্র শুধু ছোট্ট একটি দেশ সম্পর্কে নয়, হোয়ার মে হ্যাভ বিন বর্ন। তো এই হলো প্রথম প্রশ্নের উত্তর। উত্তরটা তোমাদের টেক্সট বইয়ে খুঁজে পেয়ে যাবে। দেখো এইখানটাই, ইফ উই ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, দেখো এখান থেকে উত্তরটা শুরু হচ্ছে, উই মাস্ট থিঙ্ক অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপলস দ্যাট হ্যাভ ইনহেবিটেড ইট অ্যান্ড নট মিয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি হোয়ার উই মে হ্যাভ বিন বর্ন। দেখো উত্তরটা কত সহজেই পাওয়া যাচ্ছে। তো এই টেক্সটটা তোমাদের যেহেতু আগেই পড়েছে এবং ভালো করে পড়া থাকে, তাহলে এই উত্তরটা খুঁজে পেতে তোমাদের মোটেও অসুবিধা হবে না। এই জন্য তোমাদের বারবার টেক্সটটা কিন্তু খুব ভালো করে পড়ে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, হাউ ওল্ড ইজ আওয়ার আর্থ, আমাদের পৃথিবীটা কত পুরনো? দেখো উত্তরটা হবে, আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, বা ভেরি ওল্ড, আমাদের পৃথিবীটা খুব পুরনো, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, অর্থাৎ লক্ষ লক্ষ বছরের পুরনো। এটাও তোমাদের টেক্সট বইয়ের মধ্যে উত্তরটা পাবে, আমি পরে দেখাচ্ছি। পরের প্রশ্নটা আমি বলে নিই, হু রোমড দ্য হার্ট বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যান বিংস, এই অ্যারাইভাল মানে আগমন, হিউম্যান বিংস মানে মানুষ, মানুষ আসবার আগে পৃথিবীতে কারা ঘুরে বেড়াতো? রোমড মানে ঘুরে বেড়াতো। দেখো উত্তরটা তোমার যদি হু দিয়ে প্রশ্ন থাকে, সরাসরি হু এর পরিবর্তে হু শব্দটা বাদ দিয়ে দাও এবং তার পরিবর্তে এখানে উত্তরটা বসিয়ে বাকি লাইনটা পুরো বসিয়ে দিলে দেখবে তোমাদের উত্তরটা হয়ে যাচ্ছে। তাহলে উত্তরটা কী হবে? অনলি অ্যানিমেলস। দেখো হুইয়ের পরে তো আমরা এইটুকু লিখলাম, অনলি অ্যানিমেলস, তারপরে যা আছে লাইন প্রশ্নের মধ্যে সেটাই আমরা লিখব। অনলি অ্যানিমেলস রোমড অন দিস আর্থ বিফোর দ্য অ্যারাইভাল অ্যারাইভাল of human beings, বিংস মানেও প্রাণী হয় বা অ্যানিম্যাল, এখানে বিংস মানে হচ্ছে মানুষকে বোঝায়, রেশনাল বিংস। তাহলে অনলি অ্যানিমেলস রোমড অন দিস আর্থ বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যান বিংস, মানুষ আসার আগে শুধুমাত্র প্রাণীরাই এই পৃথিবীতে ঘুরে বেড়াতো। তাহলে এখানে 3টি প্রশ্নের উত্তর হয়ে গেল। এরপরের প্রশ্নটা খুবই সহজ। আচ্ছা, তার আগে আমি একটু দেখিয়ে দিই যে উত্তরগুলো কোথা থেকে পাওয়া গেল এবং কিভাবে পেলাম, আমরা লিখলাম। দেখো এখানে উত্তরটা দেওয়া ছিল যে আমাদের পৃথিবীটা কত পুরনো, দেখো লেখা ছিল, হ্যাঁ, ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ, তাহলে এখানে উত্তরটা আমরা শুরু করেছি, আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড। তাহলে এইটুকু তো উত্তর হয়ে গেল। আর মানুষ আসার আগে কারা ঘুরতো, দেখো এখানে লেখা আছে, বিফোর দ্য মেন কেম দেয়ার ওয়ার অনলি অ্যানিমেলস, তাহলে শুধুমাত্র মানুষ আসার আগে প্রাণীরা ছিল। তাহলে এখানে আমাদের প্রশ্ন ছিল যে হু রোমড দ্য আর্থ বিফোর দ্য অ্যারাইভাল অফ দ্য হিউম্যান বিং, তাহলে আমাদের উত্তর হয়ে গেল অনলি অ্যানিমেলস রোমড দ্য আর্থ বিফোর দ্য অ্যারাইভাল অফ হিউম্যান বিংস। এই তাহলে তোমাদের অ্যাক্টিভিটি 2 এর উত্তরগুলো হয়ে গেল। এবার আমরা অ্যাক্টিভিটি 3টা বলি, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ সুইটেবল ওয়ার্ডস ফ্রম দ্য টেক্সট, পাঠ্য থেকে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করো। দ্য ফার্স্ট লেটার্স অফ দ্য ওয়ার্ডস আর গিভেন, যে শব্দের প্রথম অক্ষরটি কিন্তু দেওয়া রয়েছে। এটা আমাদের তাহলে উত্তরটা খুঁজতে সহজ হবে। অ্যাজ এ সাবজেক্ট, বিষয় হিসাবে এইচ দিয়ে শুরু হবে, তাহলে এখানে হবে হিস্ট্রি। অ্যাজ এ সাবজেক্ট, হিস্টোরি ইজ কোয়াইট ইন্টারেস্টিং, হিস্ট্রি শব্দটা তোমাদের টেক্সটের পাতাতেই রয়েছে। তারপরে বি, উই হ্যাভ গুড রিলেশনস উইথ আওয়ার নেইবারিং কান্ট্রি, COUNTRY কান্ট্রি, অর্থাৎ আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে আমাদের ভালো সম্পর্ক আছে। প্ল্যান্টস নিড এয়ার, ওয়াটার অ্যান্ড সানলাইট, গাছেদের দরকার হয় বাতাস, জল এবং সূর্যালোক, টু গ্রো, GROW,
ডব্লিউ, গ্রো মানে বেড়ে ওঠা বা জন্মানো। ক্যান ইউ আই ইমাজিন, IMAGINE, ইমাজিন। ক্যান ইউ ইমাজিন হাউ বিগ দ্য ইউনিভার্স ইজ, এই বিশ্বটা কত বড়? তোমরা কি কল্পনা করতে পারো যে এই বিশ্বটা অর্থাৎ মহাবিশ্ব কত বড়? ইউ শুড স্টাডি, স্টাডি মানে পড়াশোনা করা বা গবেষণা করা। ইউ শুড স্টাডি রেগুলারলি ইফ ইউ ওয়ান্ট টু বি এ গুড স্টুডেন্ট, তুমি যদি ভালো ছাত্র হতে চাও তাহলে তোমার নিয়মিত, রেগুলারলি মানে নিয়মিত পড়াশোনা করা উচিত। তো এটা তো প্রত্যেক গার্জিয়ান বা প্রত্যেক টিচার একই কথা বলবে তোমাদের, যে নিয়মিত প্রতিদিনের পড়া তোমরা যদি প্রতিদিন করো তাহলে তোমরা ভালো ছাত্র হবে, অর্থাৎ তোমরা পরীক্ষাতেও ভালো ফল করবে এবং জীবনেও উন্নতি করবে। তাই তোমাদের প্রতিদিন নিয়মিত পড়াশোনা করা দরকার। যেদিনকার যে পড়াশোনা তোমাদের টিচাররা দেবে, তার সেই পড়াশোনাগুলো কিন্তু বাড়িতে তোমাকে সিরিয়াসলি করে রাখতে হবে। আর তারপরে খেলাধুলার জন্য যে সময়টুকু আছে সেটা করতে হবে, কিন্তু পড়ার সময় সিরিয়াসলি পড়াশোনাটা তৈরি করে রাখতে হবে। কোনো রকম অজুহাত দেখিয়ে যে স্যারের কাছে গিয়ে মিথ্যা গল্প দিয়ে তোমরা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে না, তাহলে কিন্তু ভালো ছাত্র হতে পারবে না। তাই এখানে বলছে ইউ শুড স্টাডি রেগুলারলি ইফ ইউ ওয়ান্ট টু বি এ গুড স্টুডেন্ট। তাহলে এটা হলো অ্যাক্টিভিটি 3 হয়ে গেল। এবার আমরা অ্যাক্টিভিটি 4টা দেখি। ইন্টারেস্ট, মেক মিনিংফুল সেন্টেন্স। মেক মানে তৈরি করো, মিনিংফুল সেন্টেন্স মানে অর্থপূর্ণ বাক্য। আমরা বাংলা যখন বাক্য রচনা করি তাহলে মেক মিনিংফুল সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস, আমরা নিচের শব্দগুলো দিয়ে অর্থপূর্ণ বাক্য রচনা করে। অনেকে বাক্য রচনা করে কিন্তু তার বাস্তবিক অর্থ হয়তো থাকে না, কিন্তু বাক্যটা এমন তোমরা লিখবে যাতে তার একটা অর্থ থাকে। তো আমি আগে একটু লিখে নিয়ে তারপরে তোমাদের যদি দেখায় তাহলে সুবিধা হবে। অ্যাক্টিভিটি 4, এ ইন্টারেস্ট। ইন্টারেস্ট মানে আগ্রহ বা আকর্ষণ। আই হ্যাভ গ্রেট ইন্টারেস্ট টু নো দ্য স্টোরি অফ দ্য আর্থ, আমার এই পৃথিবী সম্পর্কে জানার খুব আগ্রহ রয়েছে। সারফেস, সারফেস মানে উপরিভাগ বা উপরিতল। উই লিভ অন দ্য সারফেস অফ দ্য আর্থ, আমরা এই পৃথিবীর উপরিভাগে বাস করি। ইনহ্যাবিটেড মানে বাস করত। লং লং এগো, অনেক অনেক কাল আগে। ওয়াইল্ড অ্যানিমেলস ইনহ্যাবিটেড দ্য ডেন্স ফরেস্ট, ডেন্স ফরেস্ট মানে ঘন জঙ্গল। অনেক অনেক কাল আগে বন্য প্রাণীরা ঘন জঙ্গলে বসবাস করত বা বাস করত। টুগেদার মানে একত্রে বা একসঙ্গে। অল অফ মাই ফ্রেন্ডস ওয়েন্ট টু ভিজিট দ্য জু টুগেদার, আমার সমস্ত বন্ধুরা একসঙ্গে চিড়িয়াখানায় বেড়াতে গেছিল। জু মানে চিড়িয়াখানা। সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী। আই ওয়ান্ট টু বি এ সায়েন্টিস্ট, আমি একজন বিজ্ঞানী হতে চাই। এই হলো তোমাদের ফার্স্ট পার্টের অনুশীলনের উত্তরগুলো। আমরা সেকেন্ড পার্ট যখন আলোচনা করব তার সঙ্গে সেকেন্ড পার্টের অনুশীলনগুলো আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। উইশ ইউ বেস্ট অফ লাক।